আর এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ একটা গ্লাস ডোর টাইপের ফ্রিজ। আর এই ফ্রিজটা হচ্ছে সাইড বাই সাইড। আপনার এই ফ্রিজের সাথে আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করা কোনো প্রকার লাগবে না। 2 থেকে 2.5 মণ পর্যন্ত আপনি মাছ মাংস এটার মধ্যে রাখতে পারবেন। দিদি মানে এখানে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা মানে ডিসপ্লে করা হয়েছে বাইরে থেকে। আপনি এটা টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারবেন। এটার মধ্যে ইনভার্টার টেকনোলজি ইউজ করছে, ব্যবহার করছে। 5 স্টার রেটিং, 12 বছর হচ্ছে আপনার মেইন যে ফ্রিজের পার্টস, কম্প্রেসার গ্যারান্টি। আর এইটার আপনার লিটারটা হচ্ছে 512 লিটারের একটা ফ্রিজ। এই দুইটা ফ্রিজই কিন্তু সেম, শুধু কালারটা একটু লাইট ডিপ, এটা একটু গ্রে কালার, আর এটা হচ্ছে সম্পূর্ণ সিলভার কালার। এগুলো হচ্ছে 9 লেয়ার বিসিএম ডোর, 9টা স্তরে এই ডোর গুলো আপনার লেয়ারিং করা আছে, কালার লেয়ারিং করা আছে। এই ফ্রিজটার লিটারে হচ্ছে 430 লিটার। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, আজকে আমরা মূলত ওয়ালটনের এই নোফ্রোজ বড় টাইপের যে রেফ্রিজারেটরগুলো বর্তমান বাজারে অ্যাভেলেবেল রয়েছে, ওই ফ্রিজগুলোর দাম, প্রাইস এবং টেকনিক্যাল ফিচার নিয়ে মূলত একটা শর্ট রিভিউ দিয়ে ট্রাই করব। আজকে আমাদেরকে এই ভিডিওটি মেক করার জন্য বরাবরের মতো হেল্প করবে লাকি ম্যাডাম। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ওয়ালটন আলরাফ ইলেকট্রনিক্স থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের প্রথমে যে ফ্রিজটা এটা আমি দেখাচ্ছি, এটার মডেলটা হচ্ছে WNI-5F3GDEL মডেল। আর এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ একটা গ্লাস ডোর টাইপের ফ্রিজ। আর এই ফ্রিজটা হচ্ছে সাইড বাই সাইড। এবং প্রথমে ফ্রিজের ভেতরের লোকেশন দেখানোর আগে আমি বাইরের লোকেশনটা দেখাচ্ছি। এটার মধ্যে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি অ্যাড হয়েছে। এটার কাজটা হচ্ছে আপনার 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এনার্জি রেটিং 5 স্টার এনার্জি রেটিং। এই ফ্রিজটা বুয়েট থেকে সম্পূর্ণ পরীক্ষিত করে এটার মধ্যে বিদ্যুৎ বিল খুব কম আসবে এবং কি এটা দীর্ঘস্থায়ী, স্বয়ংসম্পূর্ণ, সব দিক থেকে ফ্রিজটা ঠিক আছে। আর এটার হচ্ছে গিয়ে আপনার ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি একটা ইউজ করছে। ন্যানো হেলথ কেয়ার টেকনোলজিটা কাজ কি আমি আপনাদেরকে বুঝাচ্ছি। এটার কাজটা হচ্ছে মূলত যেমন নর্মালি ফ্রিজের মধ্যে অনেক খাবার রান্না বান্না করে রাখলে দেখা যায় একটা খাবারের দুর্গন্ধ আরেকটা খাবারে চলে যায়, এবং কি দীর্ঘক্ষণ থাকলে খাবারটার উপরে একটা ভাইরাস, একটা ব্যাকটেরিয়ার মতন একটা আবরণ আসে। তো ওই ছক্রাত জাতীয় ওই জিনিসটা যেন না আসে এবং আপনার খাবার থেকে যেন দুর্গন্ধ কোনো প্রকারে না আসে এবং আপনার খাবারটা পরিপূর্ণ সম্পূর্ণ ব্যাকটেরিয়া মুক্ত করে রাখবে। এটার কাজটা হচ্ছে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি। প্লাস এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে ওয়াইড ভোল্টেজ স্টেবিলাইজার। এই যে এখানে একটা আপনার স্টিকার দেওয়া আছে ওয়াইড ভোল্টেজ স্টেবিলাইজার। আপনার এই ফ্রিজের সাথে আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করা কোনো প্রকার লাগবে না। আর আরেকটা কাজ হচ্ছে, এটা হচ্ছে 100% কপার। 100% কপার জিনিসটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফ্রিজের মূলত এই যে বডির যে সাইডগুলোতে, এগুলোতে একটা তামার পাইপ আগে ছিল। আপনার 100% কপার মনে হয় খুব কম ছিল, কিন্তু এখন আপনার ফ্রিজের গায়ে লেখা আছে 100% কপার কন্ডেন্সার। এতক্ষণ তো আমি বাইরের লোকেশনটা নিয়ে আলোচনা করতেছি, আর এখন হচ্ছে কি আমি ভেতরেরটা নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরের স্পেসটুকু। এটা হচ্ছে মূলত নন ফ্রোজ ফ্রিজ, এটা হচ্ছে সাইড বাই সাইড ফ্রিজ। আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ পুরোটা হচ্ছে আপনার নর্মালের একটা সাইড। এই পুরো পাশটা হচ্ছে সাইড, আর এই পাশটা এই পুরোটা হচ্ছে নর্মালের একটা অংশ। নর্মালের মধ্যে আপনার 5টা তাক আছে, 6টা লেয়ার আছে, একটা আপনার ভেজিটেবল বক্স আছে। আর সাইডে আপনার এই যে 5টা আপনার লেয়ার আছে। আবার আপনার ডিম রাখার জন্য ডিমের ট্রে আছে ভেতরে। আর একটা করে আপনার ওয়ারেন্টি বই থাকবে ফ্রিজগুলোর মধ্যে। এটা হচ্ছে গিয়ে আপনার ডিপের একটা অংশ। এই পুরোটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পাশটা হচ্ছে আপনার ডিপেরই অংশ। আর এই যে এই পাশের এই ছিদ্রগুলো দেখতেছেন, এই ছিদ্রগুলো দেখলে আপনারা ভাববেন যে এই ফ্রিজটা হচ্ছে নন ফ্রোজ ফ্রিজ। কারণ কি, এটার ভেতরে একজাস্ট ফ্যান দেওয়া আছে। এই ফ্যানের বাতাসের সাহায্যে আপনার খাবারটা বরফ হবে। বাকি যে আদার যে বডির চারপাশগুলোতে কোনো প্রকার আইস আসবে না, সম্পূর্ণ আইস মুক্ত এই ফ্রিজটা বডির চারপাশে। আর ডিপে একটা এলইডি লাইট দেওয়া আছে, নরমাল এলইডি লাইট দেওয়া আছে। আর এখানে আপনার ডিপের নরমালের মধ্যে থার্মিস্টার দেওয়া আছে। এগুলো হচ্ছে গিয়ে আপনার একটা ডিপের আরেকটা হচ্ছে নরমালের। এগুলো দিয়ে আপনার পাওয়ার বাড়াতে কমাতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার মানে এলইডি লাইট, এটা এলইডি লাইট নরমালের। জি, এই হচ্ছে আমাদের ডিপের স্পেস। আর এটার যে ডিপের স্পেসে আপনি অনেক মাংস, মাছ মাংস পরিমাণ এগুলো রাখতে পারবেন। 2 থেকে 2.5 মণের মতো মাছ মাংস রাখা যাবে।
2 থেকে 2.5 মণ পর্যন্ত আপনি মাছ মাংস এটার মধ্যে রাখতে পারবেন। তো আমাদের ওয়ালটনের মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সাইড বাই সাইড ফ্রিজ বের করছে। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে 82,490 টাকা। 82,490 টাকা হলে আপনারা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বলি নেই, এটা লিটারটা হচ্ছে আপনার 563 লিটার। 563 লিটার, 563 লিটারের একটা ফ্রিজ এটা। আর এটা যে গ্যাসটা ইউজ করা হয়েছে, এই গ্যাসটা হচ্ছে একদম আপডেট একটা গ্যাস। এই গ্যাসটা হচ্ছে R600A গ্যাস, যার কারণে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি তো আছেই, আর সম্পূর্ণ এটা জার্মানি টেকনোলজিতে এই ফ্রিজটা তৈরি করা হয়েছে। এটার প্রাইসটা হচ্ছে 82,490 টাকা। আর এইটারই সেম এডিশনে আরেকটা ফ্রিজ আমি দেখাচ্ছি। এই দুইটা কিন্তু সেম ফ্রিজই, সেম টেকনোলজি, সবকিছু ইউজ করেছে। এটার মডেলটা হচ্ছে 5F3 GDEL DD। ডিডি মানে এখানে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা মানে ডিসপ্লে করা হয়েছে বাইরে থেকে। আপনি এটা টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারবেন। তারপরে এখানে চাইল্ড লক দেওয়া আছে। এই যে অনেক বাচ্চারা থাকে, দেখা যায় বাইরে থেকে বুঝে না, শুধু টিপাটিপি করে, যার জন্য আপনি এখানে চাইল্ড লক দিয়ে আপনি টেম্পারেচারটা, আপনি ডিসপ্লেটা লক করে রাখতে পারবেন। মানে ভিতরের কাজগুলো, যাবতীয় কাজগুলো বাইরের ডিসপ্লে দিয়ে এটা করা যাবে। বাইরের ডিসপ্লে দিয়ে এটা করা যাবে। তারপরে রেফ্রিজারেটর এবং ফ্রিজারে যে পরিমাণ আপনার তাপমাত্রা রয়েছে, তাপমাত্রাগুলো এখানে ইন্ডিকেট করবে, ইন্ডিকেট করা হয়েছে। আর যা যা থাকছে সেম ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি 5F3 563 লিটার সবকিছুই এক। সবকিছু এক, হ্যাঁ। ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং, R600A গ্যাস। এটাও আপনার 563 লিটারের একটা ফ্রিজ। নো নিড ওয়াইড ভোল্টেজ স্টেবিলাইজার, 100% কপার কন্ডেন্সার এবং জার্মানি টেকনোলজিতে এই ফ্রিজটা তৈরি করা হয়েছে আর কি। আপনার নরমালের স্পেস, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নরমালের স্পেস। আর এই যে স্পেসটা দেখতেছেন, এটা হচ্ছে ডিপের স্পেস সম্পূর্ণ। আর ডিপের মধ্যে আপনার দুইটা আইস বক্স দেওয়া থাকবে, এটার মধ্যে আপনি বরফ করতে পারবেন। আর আপনার ফ্রিজের ভিতরে একটা ওয়ারেন্টি বই দেওয়া থাকবে। তো ওইটা হচ্ছে গিয়ে আপনার ওয়ারেন্টি প্লাস ইউজার ম্যানুয়াল বই। আপনি কিভাবে চালাবেন যদি না বুঝেন, সেই ক্ষেত্রে আমাদের বইটার মধ্যে ডিটেল সবকিছু দেওয়া থাকবে। ওটা পড়ে আপনি নিজস্বভাবে নিজের মতো করে ওটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা আছে কত? এটা যেহেতু আপনার ডিজিটাল ডিসপ্লে, তো ওইটা থেকে এটা প্রাইসটা একটু সামান্য পরিমাণে একটু বেশি বলতে আহামরি অত না। ওটা হচ্ছে 82,490 টাকা, আর এটা হচ্ছে 87,490 টাকা। ডিজিটাল ডিসপ্লে ওয়ালা ফ্রিজ। এটা গ্লাসগুলো কি ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা আছে? আমাদের এই গ্লাসগুলো ভেঙে যাওয়ার একদমই আশঙ্কা নাই। কারণ কি, এটা আপনি কিন্তু এটা দিয়ে আপনি যুদ্ধ করবেন না, এটা মারামারি করবেন না, এটার মধ্যে ঘুষা কিলো দিবেন না, এটা আপনি ব্যবহার করবেন। তার জন্য আপনার যতটুকু এটা খোলার প্রয়োজন হয় খুলবেন, তারপরে আপনি ক্লোজ করে দিবেন। এবং কি মিনিমাম যদি আপনি 6 কেজি ওজন দিয়ে যদি এই গ্লাসটাকে যদি বাড়ি দেন, সেই ক্ষেত্রে এই গ্লাসটা ভাঙার সম্ভাবনা আছে, কিন্তু ভেঙে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে পড়বে না, কিন্তু একদম মানে মুড়ির মোয়ার মতন ফেটে এভাবে গোল হয়ে থাকবে। মানে কোনো রিস্ক ইস্যু নাই? হ্যাঁ, রিস্ক নেই, সম্পূর্ণ রিস্ক ফ্রি। এটা সহজে ভাঙবে না, ফাটবে না, প্লাস মরিচা পড়বে না, সম্পূর্ণ মরিচা প্রতিরোধ। এটার পরে আমাদের নন ফ্রোস্ট এই যে সিঙ্গেল ডোরের মধ্যে এই ফ্রিজটা আছে। এটার মডেলটা হচ্ছে WNG5A2RX মডেল। এটার মধ্যে ইনভার্টার টেকনোলজি ইউজ করছে, ব্যবহার করছে। 5 স্টার রেটিং, 12 বছর হচ্ছে আপনার মেইন যে ফ্রিজের পার্টস, কম্প্রেসার গ্যারান্টি, তারপর R600A গ্যাস। আর এইটার আপনার লিটারটা হচ্ছে 512 লিটারের একটা ফ্রিজ। আবার ওয়াইড ভোল্টেজ স্টেবিলাইজার, 100% কপার, এবং কি 9 লেয়ার BCM ডোর। এটা কিন্তু গ্লাস ডোর না, এটা কিন্তু বেসিক ডোর। এটা 9টা স্তরে এই ডোরটা আপনার, ওই কালার কোডিং করা 9টা স্টেপে। জি আচ্ছা, ওকে। এটাও তো ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে? এটাতেও ইনভার্টার টেকনোলজি করা হয়েছে। 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হবে, বিদ্যুৎ সাশ্রয়ী করবে। পাশাপাশি তো আপনার বিল্ট-ইন স্টেবিলাইজারও দেওয়া আছে। ওকে, তো আমরা একটু ভিতরের স্পেসটা দেখি। এই যে ভিতরের স্পেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেহেতু সিঙ্গেল ডোর, তো সিঙ্গেল ডোরের মধ্যে হচ্ছে এই পাশটা হচ্ছে পুরোটা ডিপ, মানে এই যে ডিপের মধ্যে 2টা তাক আছে, একটা লেয়ার আছে, 2টা আইস বক্স আছে। আবার এই যে ডিপে আপনার LED লাইট আছে। আপনার ডিপের পাওয়ার বাড়ানো কমানোর জন্য একটা থার্মোস্ট্যাট দেওয়া আছে। নন ফ্রোস্ট ফ্রিজটা এটা কিভাবে কুলিং হবে আমি এটা আবার আরেকটু আপনাদেরকে বুঝাই ইজি ভাবে বলি। যেমন একটা রুমের মধ্যে যদি এসি লাগাই, সেই ক্ষেত্রে কি এসির যে বাতাসটা পুরো ঠান্ডা হয়ে রুমটা ঠান্ডা হয়ে যায়। তো এইটার ফ্রিজটারও সেম এসির মতনই,
যেমন আপনার বডির চারপাশে কোনো বরফ আসবে না, এই ভেতরে একজাস্ট ফ্যান দেওয়া আছে, এই ফ্যানের বাতাসটা একটা এসির মতন ঠান্ডা বাতাস আসবে, ওই ঠান্ডা বাতাসে সার্কুলেট করে ঠান্ডা করবে, দেন আপনার বডির চারপাশে কোনো আইস আসবে না। আচ্ছা, যার কারণে খাবার থাকবে ফ্রস্টের তুলনায় আরো ফ্রেশ। ফ্রস্টের তুলনায় আরো ফ্রেশ। আচ্ছা, উপরের অংশটা ডিপ আর এই পাশে তো লেয়ার আছেই না, পকেট দেওয়া আছে এবং কি আপনার খাবারের গুণগত মানও স্বয়ংসম্পূর্ণ ঠিক ভাবে থাকে। আচ্ছা, নরমালের অংশটা আমরা একটু দেখি। নরমালের অংশ এটা হচ্ছে নরমালের 3টা লেয়ার ব্যবহার করা হয়েছে, 3টা লেয়ার দেওয়া আছে, আর 4টা হচ্ছে গিয়ে তাক, আর এই একটা হচ্ছে গিয়ে ভেজিটেবল বক্স, আর এটা হচ্ছে চিলেট রুম। নরমালের এটা তো সিঙ্গেল ডোর, তার জন্য এই চিলেট রুমটা আপনার সেমি ডিপের কাজ করবে। আর ডিপের হচ্ছে গিয়ে এটা পাশে আছে আপনার পকেট সিস্টেম, যে কোনো ছোটখাটো প্যাকেট জাতীয় কিছু আপনি এটার মধ্যে রাখতে পারবেন। হ্যাঁ, আর এই যে অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকিট, এই যে গ্যাসকিট গুলো আপনি সুন্দরভাবে খুলতে পারবেন, খুলে ওয়াশ করে আবার এটার সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। আপনাদের সবগুলাই তো অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকিট ব্যবহার করা হয়? সবগুলো আমাদের অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকিট। তো এর জন্য এই গ্যাসকিটটা হচ্ছে সম্পূর্ণ ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত করে ফেলে। এই গ্যাসকিটটা খুলে আবার আপনি ওয়াশ করে আবার এটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। তো নরমালের মধ্যে এই যে 2টা তাক আছে আপনার পানি রাখার জন্য, পানির বোতল টোতল এগুলো রাখার জন্য, আর ছোটখাটো জিনিস রাখার জন্য এই যে এই পাশে এগুলো পকেট সিস্টেম দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার ডিম রাখার ট্রে আছে, এটা হচ্ছে ভেজিটেবল বক্স। আর এই যে প্রত্যেকটা ফ্রিজের সাথে এইরকম করে আপনার এই যে ওয়ারেন্টি বই দেওয়া আছে, এই ওয়ারেন্টি বই প্লাস ইউজার ম্যানুয়াল বই, আপনার ডিটেলস কিভাবে ব্যবহার করবেন এটার ভিতরে সম্পূর্ণ দেওয়া আছে। এটার প্রাইসটা আছে কত? এটার বর্তমান প্রাইসটা হচ্ছে 57,490 টাকা। 57,490 টাকা? 57,490 টাকা, এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস। এটা লিটারে হচ্ছে গিয়ে 512 লিটার। 512 লিটারের ফ্রিজটার মূল্য হচ্ছে 57,500 টাকা। হ্যাঁ, 57,500 টাকা এটা। ওকে, হ্যাঁ, নেক্সটে আমরা এই যে এই 2টা ফ্রিজ দেখতে পারি, এই 2টা ফ্রিজই কিন্তু সেম, শুধু কালারটা একটু লাইট ডিপ, এটা একটু গ্রে কালার, আর এটা হচ্ছে সম্পূর্ণ সিলভার কালার। এটা মডেলটা হচ্ছে WNH-4CO মডেল HDXX ইনভার্টার। এটা আমাদের বিসিএম ডোরগুলোতে এগুলো হচ্ছে 9 লেয়ার বিসিএম ডোর, 9টা স্তরে এই ডোরগুলো আপনার লেয়ারিং করা আছে, কালার লেয়ারিং করা আছে। তো এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং। এই যে এখানে সবগুলো দেওয়া আছে, ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি আছে, নো নিড ওয়াইড ভোল্টেজ স্টেবিলাইজার, 100% কপার কন্ডেন্সার। না, যেহেতু আমি আগেই বলেছি ন্যানো হেলথ কেয়ারের কাজ কি, তারপরে কপার কন্ডেন্সার কি, এর জন্য আমি দেখালাম, সংক্ষেপে বলে দিলাম যে সবগুলো ফিচার। লিটারে আছে কত? এই ফ্রিজটা লিটারে হচ্ছে 430 লিটার। 430 লিটার? হ্যাঁ, 430 লিটার। এটা মডেলটা হচ্ছে 4CO মডেল। আর এটার মধ্যে কিন্তু লক আছে যে ফ্রিজটাতে। এই যে উপরের অংশটা যে দেখতেছেন, এটা হচ্ছে ডিপের একটা অংশ। তো এই যে ডিপের মধ্যে 2টা তাক, একটা লেয়ার দেওয়া আছে, এলইডি লাইট, আর ডিপের মধ্যে আইস বক্স তো অবশ্য থাকবেই। তারপরে আপনার পাওয়ার বাড়ানো কমানোর জন্য আপনার একটা থার্মোস্ট্যাট দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার নরমালের অংশ। নরমালের মধ্যে যে 4টা লেয়ার আছে, 5টা তাক আছে, একটা আপনার ভেজিটেবল বক্স আছে, তারপর চিলেট রুম আছে, তারপরে আপনার এই যে এই পাশে ডিপের এই পাশেও কিন্তু ডিপের মধ্যে আপনার সাইডেও পকেট সিস্টেম আছে, প্লাস আপনার নরমাল ওই যে এই পাশে পকেট সিস্টেম আছে, এবং কি এই যে ডিমের ট্রে দেওয়া আছে 2টা, এই যে ডিম রাখার জন্য 2টা ডিমের ট্রে। এটার বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে 53,990 টাকা বর্তমান প্রাইস। 2টা কালার অ্যাভেলেবেল, এবং কি এটার পরের এডিশনটা হচ্ছে গিয়ে এই যে এই ফ্রিজটা আমাদের, এটা মডেলটা হচ্ছে WNG-5V5 মডেল, মানে 555 লিটারের একটা ফ্রিজ। এটা আপনাদের সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড়, 2 পাল্লা, মানে নিচে যে ফ্রিজ, মানে আপনার সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, প্লাস এটা ডিপেরও স্পেসটা এগুলো চাইতে একটু বেশি বড় আর কি। আচ্ছা, এই যে দেখেন আপনার ডিপ কিন্তু মোটামুটি অনেক বড়। নন ফ্রোজ ফ্রিজ সিঙ্গেল ডোরের মধ্যে এই ফ্রিজটা সবচেয়ে বড় ফ্রিজ। ডিপে এলইডি লাইট আছে, তারপরে যে এই পাশে আপনার এই যে 2টা তাক আছে, আর আপনার এই যে আইস বক্স আছে 2টা। তারপরে এটা হচ্ছে নরমালের অংশ। নরমালে আপনার 4টা তাক আছে, 3টা লেয়ার আছে। আর এই যে লেয়ার গুলো যে আছে আমাদের নন ফ্রোজ ফ্রিজের, এইটা কিন্তু টেম্পার গ্লাস, এটা কিন্তু সহজে ভাঙবে না, ফাটবে না, এবং টেম্পার গ্লাস প্রত্যেকটা নন ফ্রোজ ফ্রিজের মধ্যে কিন্তু আমাদের এগুলো টেম্পার গ্লাস ব্যবহার করছে। আর এই চিলেট রুম, এটা এই চিলেট রুমটার কাজ হচ্ছে কি আপনার সেমি ডিপ ফ্রিজ, আর এই হচ্ছে আপনার নরমাল। ওকে, তো এইটার প্রাইস আছে কত? এটার বর্তমান প্রাইস হচ্ছে 61,490 টাকা।
61,490 টাকা। 490 টাকা। এটার মধ্যে কিন্তু এই যে ইনভার্টার টেকনোলজিটা অ্যাড করছে। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে একটু বলেন। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে গিয়ে আমাদের ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজের মেইন যে পার্ট যে কম্প্রেসার থাকে ওইটার গ্যারান্টিটা হচ্ছে গিয়ে আপনার 12 বছর। 12 বছর পাবেন হচ্ছে গিয়ে আপনি মেইন পার্টস কম্প্রেসার। আপনার কম্প্রেসার জনিত কোনো যদি প্রবলেম হয়ে থাকে 12 বছর পর্যন্ত আপনাকে ডিরেক্টলি এই কম্প্রেসারটা চেঞ্জ করে দিবে। আর 4 বছর হচ্ছে গিয়ে আপনার স্পেয়ার পার্টস। স্পেয়ার পার্টস জিনিসটা কি? এটা হচ্ছে আপনার ডিপের একটা লাইট হতে পারে, তারপর আপনার গ্যাস হতে পারে, ছোটখাটো যে কোনো একটা পার্টস হতে পারে। তো এই ছোটখাটো পার্টস গুলোই হচ্ছে গিয়ে স্পেয়ার পার্টস। এই স্পেয়ার পার্টস এর গ্যারান্টিটা হচ্ছে গিয়ে 4 বছর। আর আপনার প্রথম 1 বছর পাবেন স্পেশাল একটা গ্যারান্টি, আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে গিয়ে ফ্রিজের 3টা পার্ট থাকে, যেমন আপনার ফ্রিজের কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার, এই 3টা পার্ট কিন্তু ফ্রিজের মেইন পার্ট। তো এই 3 পার্টের সমস্যা হলে প্রথম 1 বছরের মধ্যে আপনাকে ফ্রিজ চেঞ্জ করে দিবে কোম্পানি। এই সেম মডেলের ফ্রিজ নিয়ে সেম মডেলের আপনাকে আরেকটা ফ্রিজ দিবে। আর 5 বছর হচ্ছে গিয়ে আপনার সার্ভিস। 5 বছর সার্ভিসের মধ্যে আপনি প্রথম 1 বছরটা ফ্রি হোম সার্ভিস পাবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে 29 বানিয়ানগর, সূত্রাপুর, ঢাকা। আপনার মুরগিটোলা মোড়ের অপোজিটে, দয়াগঞ্জ থেকে 10 মিনিট আগে আমাদের শোরুমটা। মানে মুরগিটোলা মোড়ের দ্বিতীয় তলায় হচ্ছে, একদম মেইন মোড়ের 4 রাস্তা মোড় পরে, এটা হচ্ছে 4 রাস্তা মোড়ের একদম দ্বিতীয় তলা। আমাদের শোরুমের নামটা হচ্ছে আলরাফ ইলেকট্রনিক্স। আমাদের শোরুমের পক্ষ থেকে এটা আমরা এই অফারটা আমাদের অনলাইন কাস্টমারদের জন্য, আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে আমাদের ওয়ালটন ব্র্যান্ডের 12টা গিফট আইটেম আছে। এটার মধ্যে আপনার ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, ইলেকট্রিক কেটলি আছে, তারপরে আপনার চুলা আছে, তারপরে এরকম ছোটখাটো 12টা আপনার গিফট আইটেম আছে ওয়ালটনের। আপনারা চয়েস মতো করে যে কোনো একটা নিতে পারেন। ইনস্ট্যান্ট ফ্রিজের সাথে ইনস্ট্যান্ট এটা আপনি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা আমরা কুরিয়ার অনলাইন কাস্টমারদের জন্য যেটা আমরা করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের কুরিয়ার কোনো প্রকারের সার্ভিস চার্জ, কোনো প্রকারের কস্টিং খরচ আলাদা করে দিতে হয় না। আমাদের যেই প্রাইসটা আছে ফ্রিজের মেইন প্রাইসটা, সেই প্রাইসটা আমাদেরকে দিবে এবং আমরা প্রত্যেকটা জেলায় এই প্রাইসেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিটা আমরা দিয়ে থাকি। সো গাইস, এই ছিল আজকে ওয়ালটনের বড় টাইপের যে নো ফ্রোস্ট টাইপের রেফ্রিজারেটর গুলো রয়েছে, এগুলো নিয়ে একটা শর্ট ভিডিও করা। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।